একটি কথা সবসময় মনে রাখবেন, মানুষ মানুষকে সম্মান করে না, মানুষ সম্মান করে আপনার অবস্থানকে। আজ হয়তো আপনার অবস্থান খারাপ, আপনাকে আজ কেউ সম্মান এবং ভালোবাসে না। আজ হয়তো কাল আপনার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। যখন আপনার অবস্থান ভালো হয়ে যাবে, তখন আপনাকে সবাই ভালোবাসবে এবং সবাই আপনাকে সম্মান করবে। এটাই হলো দুনিয়ার বাস্তবতা, এটাই হলো সত্যিকারের বাস্তব কথা। সেই কথাগুলো আপনার ইতিহাসের পাতায়